কোস্তরি ভাই হেললাম তো তলেরটা ভেমিশা আছে উঠে তলেরটা টানবেন না আবার বিটা খেলা বাজার ওই যে ওই জায়গাতে ইটে তলে বেশ ছিল কে বলটা আলে না কিন্তু বুকা বুকা ওই সেম ওই জায়গাতে আপনারও যাইতে এই যে জায়গায় এই যে হয় জানা ওই জায়গা চলে আসে তিনজনে ডুবতেছে ভাই ডুব ডাব দাও পাবে পাবে ওই থাক হতে গেছিল হ্যাঁ শিওর দেখো এইটুকু এই জায়গায় এত পানি কিন্তু ওই যা কি অবস্থার পানি আমি আর আমরা খাও দিবান না না এটাই ধরেন প্রত্যেকবার খালি ওই পাশে উঠেই মশাই ধরো ধরো চলে গেলাম কি জানি ডুবে পারছাই না আমি জানি মাছ কয়ঠান মাছ পাবো দাম জীবনের প্রশ্ন নিয়ে দাম দেওয়া লাগবে যাবে ওই খুন্দলে মেলা ওরে বাবা 3 ঠেলা দেই তারপরও পানি আমি তো মাঠে না দুটা থাকলে ফাল দেবে না হ্যাঁ খারাপ খাও না বড় মাছ মারারই খাও এই খাইবার বড় সবথেকে ভিড়া হয়েছে না যেটা কাকা বাইরে চলে গাছ বাইরে চলে গাছ পানি দাও আদৌ বনা তো এটা খামা কোস্তরিতে কি উঠলো দেখে নে দি
পারলাম না তুমি তাই আছে সামনে আছে এটা মলঙ্গি যে হ্যাঁ সামনে খালি কোস্টালি ভিতর খাওয়া দেবো না তবে হ্যাঁ থাকবে মাছ মাছ